श्री श्री कृष्णाय नमः। पद्म पुराण स्वर्ग खंड। माधव बदती शुनी ओक श्री कर जितु कलि जुग मई कहुआ धर्म कर्म हबे वर्जित होइ बंत मूर निज भक्ति कीर्ति रोइब संहारत समस्तरे जाति कुल ব্যবহার গণ অন্য ধর্ম কর্মে নাই তাহার তারণ দেবর প্রতিমা গঙ্গা আদিতি যত মাহাত্ম তুতিবে ঘুর কলির যুগত হে সংকল্পত ভাব আশা করিয়া মনত দেব দেবী মানিয়া সত সেই হবে আশা পুঁজি বাকন পারয় কলির বলত হবে নির্জীব শুনা বিধি কহিলু স্বরূপ বসন শিষ্য হবে নমানিবে ইষ্ট গুরু জন গুরু শিষ্যক শুদ্ধ ভাবনে দেখিব সাতু নাতু করি বহু দ্রব্য খুঁজিব অজ্ঞানীয়ে নমানিবে বিশিষ্ট জনক ভজি স্বর্গ সুখ কনা পাই ধন জন বিভূতির ভোগকে সাই বেদ জ্ঞানহীন বিপ্র মন্ত্রহীন হব পরর্থে ক্রিয়া করি দ্রব্যক ভুঞ্জীব সাগর সুকর সম হইবে কদুর্জনা
ভক্তৰ প্ৰতি সদা কৰিবে কমন। শুনিও ক ব্ৰহ্ম লোভ মোহৰি পূজত অকালতে দেৱ দেৱী পূজিবে কত তথাপি পূজন্তে সিটো নহৈব প্ৰসন্ন খাপ দিয়া নষ্ট কৰে কব দেৱ গণ পশু কছে দিয়া দেৱ তাক পূজা কৰে অনেক ঐশ্বৰ্য আয়ু কেহে বাঞ্ছা কৰে স্বৰ্গ সুখ ভুঞ্জি বহু পৰলো কে গৈ তথাপি নৰকে পৰে কহিলো নিশ্চয় ঘৰে ঘৰে সাধু হবে ধৰ্ম বখানিব অসুচিদ্ৰব্যক প্ৰতি গ্ৰহণ কৰিব সত্য গুণ এৰিবেক সদাচাৰহত সত্য ৰজ তমো হৈব ৰাজচিহ্ন যত মন্ত্ৰীৰ অধীন হৈব যত ৰাজা স্বয়ং বাক্য ধৰি বেক দুৰাশয় প্ৰজা হিংসী আগ্ৰহীয়া ধনক লৈবে ক দণ্ড ভেদ নজানিয়া অন্যে দন্দী বেক অসাধুৰ বংশে হৈব সাধুৰ উৎপন্ন ৰাজবংশী নুহি হৈব ৰাজাৰ হৈব প্ৰাণীগণ ব্যাধিয়ে পীড়িত হৈব কুমতি লক্ষণ অপাত্ৰে হৈবে কপাত্ৰ দুৰ্জন সজন মন্ত্ৰীয়ে মন্ত্ৰী হৈব কহিলো বচন ধন তেখে আশা হৈব বিবাদ মন ভাৰ্যা কমা
আনিবে বন্ধু মৈথুন ভার্জান মানিবে অত সুবুদ্ধি স্বামী ক শান্তি ধর্ম নষ্ট ভজে অপাত্র কনিষ্ঠে জ্যেষ্ঠ ক নিন্দে মূর্খ হে ন বুলি পুত্রে ন মানিব পিতৃ জানিবা মূলি সওয়ালে ন মানে বৃদ্ধ বুদ্ধিত মহত ভার্যার অধীন হইব সমস্ত উত্তম কুলত হইব মূর্খর আভাস অজাতিত সরস্বতী করিব বত্রিশ লক্ষণ যিতু পূর্ণ কলে বর পরম দরিদ্র হইব শুনাবি যিতু পরস্ত্রী রময় হেহি হে ঐশ্বর্যশালী কহিলু অসতি দীর্ঘায়ু সতি অল্পতে নির্জান পণ্ডিতর মান সন্ন মূর্খর মান দাতাবন্ত যিতু জন দরিদ্র হৈবন্ত পরম দাতা যিতু সেহি ধন বন্ত হে রাম সৈর্য বিভূতি যার নাথা কয়াতি সেহি সে অসাধু হইব সেহি জাতি শাস্ত্র কন জানি বহু বকিয়া ফুরয় তাহানকে পণ্ডিত মানি বেকদুরা অনুচিতে অন্যায়র ধন পাইলে রঙ্গ ধন কন পাইলে করে বিপরীত খঙ্গ মেঘে জ
গিরি গহ্বরত সূর্যার উপরে বৃষ্টি নহয় কিঞ্চিত, সংসারর কাম ধেনু ধরণী মন্ডল, শস্য খব হরি বেক প্রাণীর কল, অল্প ফল হইবে ক্ষুদ্র হইবে বৃক্ষগণ, গ্রীষ্ম তো বারিষা হইবে বারিষা তো আন, যিতু দুষ্ট জন হইবে মহাবলবন্ত, সেহি জনকুলবন্ত সেহি ধনবন্ত, জ্ঞানীর অপমান হইব মূর্খ সন্মান, নিতান্ত মূর্খ যোগী সন্ন্যাসীও হইব গৃহস্থ নয়, অনাবৃষ্টি দুর্ভিক্ষতে প্রজা হইব ক্ষয়, অন্ন রবি কলে হইব বাতুল কন্দল করিব, পরস্ত্রী ধন অর্থে সধর মেরিব, অল্প বিদ্যার জি বহু বকিয়া ফুরিব, অল্প ধন হইব মহন তখন মানিব, অল্প আয়ু অল্প তেজ তাকে করি আখ, মই কাল রূপে করু একতিলে নাখ, মূর যশ কীর্তন শুনিও নুশুনিব, কুকথা শুনিলে বহু আদর বৈষ্ণব কনিন্দি বহু উলঙ্ঘা করিব, মুহুকন ভজি ক্ষুদ্র দেবক ভজিব, ভূমিপত গুরু কহে লিব অজ্ঞজন, শেষে বিব গয়া করিয়া গমন, আকুল হইবে ক ব্রহ্ম মুক অনাদরে, আপদ
আধার দেব ভজে নিরন্তরে। পিতা পুত্রে ভাই ভাই বঞ্চিত করিব, ভাইজা স্বামী ইষ্ট মিত্রে দ্রব্য হিব। অল্প দ্রব্য হইবু থব গুপুত করিয়া, তাহাতে মুহিত হইব বিশ্বাস করিয়া। শুনিয়া ব্রহ্মার মনে মিলিল সংশয়, কিয় কলি যুগে হেন বিপরীত হয়। হরি রাম রাম বন্ধু পরম গুরুহে শ্রীকৃষ্ণায় নমঃ, বন্ধু পরম গুরুহে শ্রীমন্ত শঙ্কর, বন্ধু পরম গুরুহে মহাভাগবত, প্রথম দ্বিতীয় স্কন্ধে শরণ দূতয়, তৃতীয় চতুর্থে জার হুয়ে উরুদয়, নাভি দেখে পঞ্চমেখ স্থখে বক্ষস্থল, সপ্তমে অষ্টমে কর কমল যুগল, কণ্ঠ দেখ নবমে দ মেজার তুন্দ, একাদশে ললা তদা দশে ভৈল মুন্দ, হেন ভাগবত মূর্তি অতি মনোহর, কমল কদৃশ বর্ণ শ্যাম কলে বর, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, জগত রনাথ মহাহরি সিন্তি বেকতাক যত্ন করি প্রখন্ন বদন প্রফুল্ল, যেন কুসুমর গর্ভন শ্যামল শরীর জেননি লয়ু তপল, শঙ্খ চক্র গদা
কৌস্তভ প্রভাত রখুর জ মকর কুন্দ কণে জ সিন্তিয়া
মন নিষ্ঠ শরণ পঙ্কজ তপহারি শুভে তাত সিন্ন হারি হারি ধ্বজ বজ্রজ আরু ক কৃষ্ণ কথাই তু সুধাম আলাস এরিয়া রাত্রি দি নে করুণ ভরি গায়ু কৃষ্ণ নাম পরিহরা কবে আন কাম দেখা ঘোর কলি দুবায়াখে কেনে কো নাহি কয়াত কর্ম আস জানি সাধু সঙ্গে করা বাস প্রযত্ন করিয়া যতন নারী ঘুষিও করাম রাম হরি রাম রাম ভগবন্ত নিগদতি সুনাম দেবহূতি এহি ধ্যানে জিতু মুক্তি ভৈলা দেহা কোনে দেখে আর কিবা আছে কিবা নাই কিবা খনতে বখি রইলা যেন মধ্যে মাতুয়াল কতির বস্ত্র কুষিতু আছে নাই একো নজানয় যাওয়ে পূর্ব কর্ম থাকে তাওয়ে প্রাণ ইন্দ্রী সমে দেহা পুনু নাখনু হি কয়াছে কর্ম নাখ ভইলে
ভৌতিকে শরীর পারে তেবে যুগী ব্রহ্ম তুমি লয়রায়া সংসার দুঃখ লভে ব্রহ্মানন্দ সুখ যেন জলে জল প্রবে এহি বুলি কৃপাময় মৌনে রহিল অন্ততয় দেখি দেবী পুষন্ত দুনাই কিঙ্কর শঙ্কৰ
জোরে শুনা সবে সদ ভাগবত পদ আমার পদ তো কেহু নধরিবা দুঃখ কৃষ্ণ কথা শুনি করা চিতক সন্তোষ ও শত কোটি জনমর মহাপাপ ছয় যিটো মনুষ্যৰ নিৰণ তৰে ভৈল সিজনে কৃষ্ণ কথা শুনিবাক পাৰে পাপীৰ কাণত পাপে খুচি হেন তাৰে হেন জানি সাৱধানে শুনা সবে নৰে নাহি ধৰ্ম কৃষ্ণ কথা শ্ৰৱণত পৰে তপ জপ যজ্ঞ মহা দান তীৰ্থ স্নান কোটি ভাগুনুহি কৃষ্ণ কথা রস মান পরীক্ষিত নিপে পাশে পুষন্ত শুকত চন্দ্র সূর্য বংশর কহিলা কথা যত পাছে নারায়ণে যদু বংশে অবতরি কহি উক কেন কর্ম করিলন্ত ধন্য পরীক্ষিত মাধবর কথা তয়ে কান্ত ভৈল সীত কৃষ্ণ রস এহি বুলি কহিবা ক আৰম্ভিলা শুকে
এই উপজিলা রাজা হুয়া দৈত্য সংখ্যাত বলরদর পত করে সন্ত কবি ঘাত তার ভার সহিবেন পারিব সুন্ধরি ব্রহ্মাত শরণ লইলা ধেনু রূপ ধরি তনু ভয় ক্ষীণ পিড়ি লোকে গুরু ভারে তিনটি আছে মুখ আতিহি লুত কর ধারে এ হুমা হুমি কান্দন্তম নত মহারাগে নিবেদিলা দুঃখ কবে বিধাতার আগে এ পাশে ব্রহ্মা দেবে দুঃখ দেখি পৃথিবীর ত্রিদেশে কহিতে গইলা ক্ষীর দধি তীর পাশে দৈব কি কমাতিলন্ত দেবগণে এ থাকিও কমাম ভয় নকৰিবা মনে বিষ্ণু বাসা লৈলা আহি
গর্ভত তোমার, হেন দেখি ভৈল বর আনন্দ আমার। এ মারিবন্ত কংস আক নকৰিবা ভয়, এ ৰাখিবন্ত যদু বংশ আমার তনয়। এ দৈবকিক বুলি হেন আশ্বাস বচন, এই আপোন থান কলৰি গৈলা দেৱগণ। এই শুকনি গদতি শুনি উক পৰীক্ষিত, এই ৰোহিণী নক্ষত্ৰ যেবে ভৈলয় উপস্থিত। পৰম শোভন কাল ভৈল শিবেলাত, সুৰভি শীতল সোম গলবহে বাত। এ দশু দিশ প্ৰসন্ননীৰ মলতাৰাগণ, ই মধুকৰে গুঞ্জৰে পুষ্পিত দেখি বন। এ পৃথিৱীত সুমংগল মিললয় পাৰ, নদী নদ প্ৰসন্ন পং কজে জাতিষ্কাৰ। এ ভৈল মহাষষ্ঠয়াতি সজ্জনৰ মন, এই আকাশত তুতি কৰে সিদ্ধমুনি গণ। অসংখ্যাত দুন্দুভীষর গকসানি বাৱে, অপেশ্বরান আছে বিদ্যা ধরে গীত গাওয়ে। বৰিষন্ত পুষ্প দেৱ মুনি নিৰন্তৰ, সাগৰৰ লগত গড় জন্ত জল আতি অন্ধ কার ভৈল সন্ন, সেহি সময়ত উপ জিলা নারায়ণ কপিল হরি শুনা মহামতি, একবিধ মাত্র পুনু নির্গুণ ভকতি,
ज्ञान कर्मे तीर्थे व्रते नकरिया मन खुद्रीर हविशाखे लयु मुहूर्त मोर गुण गण मात्र श्रवण निष्कामे मुहूर्त जाय निमजय मन निर्गुण भक्ति एही कहिलो बुझाई मई समे जन गंगा जन खुमु द्रत पड़े जाए निर्गुण भक्ति यही कहिलु बुझा मोर भक्त खब कुनु निष्काम हुआय कथा निश्चय मुनियु निर्णय शालुक्य समीप्य मोर सारुप्य बर साजुज हिते पांच मुख्य ऋषि कर मोर सेवा बिने कदापि वैष्णवे मई जासी दियो जदि तथापि न जदि बुना तेवे तारा भजे कि कारण इहार उत्तर तेवे खुना एक मन भकति से माता ताह बार महाफल तात बिने आन खबे देखे अकुशल जुनु बुना ब्रह्म खबे देखे अकुशल जुनु बुना ब्रह्म प्राप्ति फल करी कय शुनियु क मातृ तेवे इहार निर्णय मुक्ति पुनो भकतिर प्रासंगिक मात्र भकति करते मुकु तीर हुए पात्र भकतिर आगे मा मुख्य कुन है भकतिये अधीन कर आवे भकतिर खुनियु साधन मुत समर पिया करी
বেক কর্ম সামান্য তো মান্য উত্ত মত শত দরিদ্রত দয়া করি বেক বারম্বার গীতা ভাগবত শাস্ত্র করিবে শ্রবণ সাধু সঙ্গে মোর নাম করিবে কীর্তন প্রাণী কনিন্দিয়া মুখ যিজনে পূজয় তাত মই জানিবা নিশ্চয় অবজ্ঞা উপেক্ষা দেখ নিন্দা পরিহরি তেওয়ে মুক পুজি বেক ভক্তি ভাব করি অন্যথা পুজিলে মুক ফল কলা পাই স্বরূপ করিয়া মই কহিলো হুয়াই যিজনে আপন পর ভেদ করয় মই ঘুর তর দিউ মৃত্যু ভয় ঘুর সংসারত যে সেই জুনি যাই নাহি বিরকতি তৈতে তৈতে দুঃখ পাই নারকী শরীর পাই বিষ্ঠা মূত্র খাই তভু তার দেহ এরি বাক ইচ্ছা নাই বিষ্ণু রমায়ে আতি করিছে মোহিত তাতে আর আনন্দল ভয় প্রতিনিত কুটুম্বত মনে আতি কৰি বৃদ্ধ সেৱাহীন ভৈল যিষব দুৰ্মতি সাধু সংগে মোৰ পাৱে নকৰে ভকতি মন সংসারে ভ্রমে লোভিয়া দুর্গতি বুড়া বল ধক যেন গৃহস্থে নাদরে তাকু ভার্যা পুত্র হবে সেহি মত করে তথাপি পাপির তার নহি বিরকতি নলয়ে সাধুর সঙ্গ নকরে ভকতি
বর্ণ করিল মাথার পকিল শূল দহন করিল বিষ্ঠামূত্রে সজ্জা মাজে পড়িয়া থাকয় চতুর্ভীতি বেরি হবে কুটুম্বে কালয় কুয়া পিতৃ কৈত থয়া আশা দ্রব্য অসয় কানর নারীর শৃঙ্গার সময় বেলাত রেত সহিতে যাই স্থির শুনিতে একলগ হইয়া উদর তলবে ঠাই একরাত্র হইলে দুই লগ হয় বর্তুল পঞ্চরাত্র দশম দিনত কঠিন হয় বদরী ফলর মত পাশে দুই মাসে হির বাহুয়াদি ভিন্ন হুয়ে অঙ্গ সয় তৃতীয় মাসত চিহ্নলিঙ্গ উপজারি মাসে মিলি সাত ধাতু হয় ক্ষুধা তৃষ্ণা পঞ্চমত মাস ভইলে জাল যেন শর্মে বেড়হয় তার মাতৃর দক্ষিণ উদরত ভ্রমে ক্ষণে সমযুগ যাই যেন মতে তৈতে বালক বার তার কথা শুনাই অপ্যায়নী নামে নারী গুত তার নারীত হুয়াছে বন্ধ স্থির অন্তত সেহি মতে সিতু
নারীর আছে সম্বন্ধ, সেহি পথে যাই অন্ন পান রস, মাতৃয়ে যত ভুঞ্জয় তাত হন্তে সিতু সওয়ালর দেহ, প্রতিক্ষণে বাড়ি যাই গাঁর বিষত, প্রতিক্ষণে আতি প্রাণ হুয়ে অন্তর্গত, দুখিয়া জীবর শুনিও কর দুঃখ হুয়ে যেন মত, জ্বলা টেঙ্গালু যত যত তার রস যাই শরীরে পরয় মূর্ছা যাই সেহি মত, হাত ভরি গল সমরে বেরি আছে কুখিত পরিয়াশয়, কিঞ্চিতে কঙ্গ লরিতে নপারে বাহার শতক নয়, মাতৃর গর্ভত সুময়ী দ্বন্দ্বে যুগ সম যাই, হাত থাকন্তেও যার দুঃখ নাই প্রণাম তাহান পায়, পঞ্চভূত দেহে পরিয়া সুময় বন্দী হুইয়া চিরকাল, ইতু দেহে যাক বান্ধিবে নপারে প্রণাম হেন কৃপাল, যদি অজ্ঞানীর বান্ধ জ্ঞান তেখে নিবর্তয় ঈশ্বর কৃষ্ণ ক প্রণাম করিবে ইহাত কিবা লাগ, আতেখে কৃষ্ণ ক সেবিবা কলাগে তেবেখে কৃপা হুয়য়, কৃষ্ণ কৃপা বিনে জ্ঞান অনুপজয় কহিলু করি হরিলা।